প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা ধাতব পাতে সোল্ডারিং প্রক্রিয়া তোমাদেরকে দেখাবো। তার আগে আমরা কি কি কাঁচামাল এবং যন্ত্রপাতি লাগবে তার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। সোল্ডারিং কর্মে প্রয়োজনীয় কাঁচামাল এবং যন্ত্রপাতির সাথে পরিচয় হচ্ছে। প্রথমে 1 নম্বরে বৈদ্যুতিক সোল্ডারিং আয়রন, 2 নম্বরে সোল্ডারিং লিড, বোরাক্স, অ্যামোনিয়াম ক্লোরাইড বা রজন, সিরিজ পেপার, স্টিল ওয়্যার ব্রাশ, ভাইস গ্রিপ প্লায়ার্স। এই যন্ত্রপাতিগুলো এবং কাঁচামালগুলো আমাদের প্রয়োজন এই কাজের জন্য। এখন আমরা কাজটি করে দেখাচ্ছি। সোল্ডারিং কাজটি সম্পন্ন করতে গেলে আমাদের 2 টুকরা ধাতব খণ্ড প্রয়োজন। আমরা এই 2 টুকরা ধাতব খণ্ড পূর্বে থেকে কেটে নিয়েছি। এই 2 টুকরা ধাতব খণ্ডে সোল্ডারিং করার পূর্বে এই শিরিষ কাগজ দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে মরিচা মুক্ত বা ময়লা মুক্ত করে নিব, যাতে এটার উপরে সহজেই সোল্ডারিং লিডটা ধরে। এই জন্য এটাকে আমরা ঘষে পরিষ্কার করে নেব। খুব ভালো করে ঘষতে হবে এবং প্রয়োজন বোধে অ্যামোনিয়াম ক্লোরাইড দিলে এটার ভিতরে যে সকল আবর্জনা ময়লা থাকে বা অক্সাইড থাকে সেগুলা সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। এই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে, তা না হলে এটা পরিষ্কার হবে না, যে সোল্ডারিংটা সুন্দর হবে না। এই জন্য এটা আমরা এইভাবে পরিষ্কার করে অ্যামোনিয়াম ক্লোরাইড প্রয়োজনে ব্যবহার করব। এখানে আমার এটা ভালো পরিষ্কার আছে, এই জন্য আর এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড আমরা ব্যবহার করব না। এই পরিষ্কার করা হয়ে গেল। আর এটার সাথে এটা হলো এই যে কাঁচামালটা, এটা সোল্ডারিং লিড। এটাই আমরা মূল উপাদান আমাদের কাজের। এটা হচ্ছে সোল্ডারিং আয়রন, বৈদ্যুতিক সোল্ডারিং আয়রন। এটার সাহায্যে আমরা মূল কাজটা সম্পন্ন করব। আর পাশাপাশি এটা সোল্ডারিং লিড, এটার সাহায্যে আমরা এই কাজটা সম্পূর্ণ করব। আর কাজের মাঝখানে যাতে অক্সাইড না হয় এই জন্য আমরা রজনটা ব্যবহার করব। এটা বাতাসের মধ্যে থেকে যে জলীয় কণা থাকে সেগুলো এটাকে দূরে রাখবে, এতে জয়েন্টটা খুব সুন্দর হবে। এই জিনিস, হ্যাঁ, জয়েন্টটা খুব সুন্দর হবে, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। সোল্ডারিং আয়রনটা আমাদের প্রয়োজনীয় তাপ উত্তপ্ত হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে এই সোল্ডারিং লিড একটু লাগাই নিব। আবার এই জবের এখানে একটু প্রথমে একটু ধরাই নিব, যাতে সহজেই 2টা জব সংযুক্ত হয়। এখানে একটু ধরাই নিলাম, আবার এই মাথায় একটু ধরাই নিচ্ছি, যাতে আমরা যে সাইজে চাই সেই সাইজের মতো যাতে এটা বসে যায় যতটুকু দূরত্বে। এখন আমরা এটাকে ল্যাব জয়েন করব। তো ল্যাব জয়েন করতে গেলে একটার উপরে একটা রাখতে হবে। এরপর আমরা যে এখানে এই যে টাচ করাইলাম আগে সোল্ডারিং লিডটা, সহজে এখন একটার সাথে আরেকটা সংযুক্ত হয়ে যাবে। এই সংযুক্ত হয়ে গেল, এই মাথা সংযুক্ত হয়ে গেছে। এখন আবার এই মাথা আমরা সংযুক্ত করব। এই লেগে গেল। এখন আমরা এটাকে পুরাটাকে আস্তে আস্তে করে এই মাথা থেকে মাথা পুরো ল্যাব জয়েন করে ফেলবো। এটা আগে আমরা একটু রজন লাগাই নিলাম, যাতে কোনো রকমের ময়লা আবর্জনা না থাকে। এখন আমাদের এই সোল্ডারিং কর্ম সম্পূর্ণ হয়ে গেল, শেষ করে ফেললাম। এই জবটা আমরা এই যে সোল্ডারিং প্র্যাকটিস করলাম, এটা বিভিন্ন জায়গায় অটোমোবাইলে ব্যবহৃত হয়। এটা ফুয়েল ট্যাঙ্ক যদি কোথাও লিক হয়ে যায়, সেই লিকটা সারানোর জন্য আমরা সোল্ডারিং কর্ম ব্যবহার করি। তারপরে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল ওয়্যার সংযোগ দেওয়ার জন্য এই সোল্ডারিং কাজটা ব্যবহার করা হয়, এবং মোটরের কানেকশনের জন্য বিভিন্ন জায়গায় এই সোল্ডারিংটা ব্যবহার করতে হয়। এই জন্য আমাদের এটা বিশেষ প্রয়োজন অটোমোবাইলের ক্ষেত্রে ব্যবহার করার জন্য।